এই সঞ্জীবন স্যার এক্সপ্লোরার ক্লাব 2017 সালে তার যাত্রা শুরু করে। আমার সাথে শুধুমাত্র একজন বা দুজন তখন যেত প্রথম অভিযানে। তারপর সেই সমস্ত অভিযানের অ্যাক্টিভিটি সোশ্যাল প্ল্যাটফর্মে দেখার পর সেই ক্লাবে এখন প্রায় 70+ মেম্বার। তো এখানে বিভিন্ন গ্রুপ ছবিতে কমলা ফলসের বিভিন্ন বছর আমার সাথে যারা গিয়েছে তাদেরকে নিয়ে একটা কোলাজ এবং টোটাল ভিডিওতে এই বছরের এক্সপ্রেশন থাকবে। একটা নতুন এবং ভয়ঙ্কর জায়গার নাম হচ্ছে কমলা ফলস। এখানে আমি আগে অনেকবার এসেছি, কিন্তু এবার যেই অভিযান বা যেই উদ্দেশ্যে আসা সেটা টোটালটাই অন্যরকম, এবং এখানে কি হবে না হবে সব কিছু তোমাদেরকে দেখানো হবে। তো আমরা এখন যাচ্ছি আস্তে আস্তে, কারণ এই জায়গাতে সাধারণত যখনই বিভিন্ন গ্রুপরা আসে, হ্যাঁ, বিভিন্ন পুলিশ বা আর্মি লোকরা তাদেরকে এখন এখানে ঢুকতে দেয় না, কারণ আজ থেকে 5-6 বছর আগে এখানে লোক জানতো না তেমন, এই জায়গাটার পপুলারিটি ছিল না। বাট বর্তমানে এখানে প্রচুর লোক আসে এবং এসে জঙ্গলটাকে দূষিত করে, আরও অনেক নেগেটিভ অ্যাক্টিভিটি হয়। তো তার জন্য আমরা খুব ভোরবেলা বেরিয়েছি এবং এসেছি, এবং আমরা আগে যাচ্ছি এবং আস্তে আস্তে জোকের ভয় সেটা আগেও জানতাম। তো আমাদের টিম মেম্বারকে জোক ধরে ফেলেছে অলরেডি, আমরা আবার এগিয়ে যাচ্ছি আমাদের গন্তব্যের উদ্দেশ্যে। তো এখন আমাদের গায়ে প্রচুর পরিমাণে জোক ধরেছে, আমরা এখন গোটা বডিতে লবণ ছিটালাম, সাদা হয়ে গেছে গোটা বডি। তো খুবই রিস্কি, কারণ এই রিসেন্টলি হচ্ছে বৃষ্টিপাত হয়েছে, ভয়ঙ্কর বৃষ্টিপাত হয়েছে, তিস্তার জলরাশি প্রচুর পরিমাণে বেড়ে গেছে, যার ফলস্বরূপ এই সমস্যা। এখন জানি না আগে কী হবে। আমাদের সাথে এবার আমাদের টিম মেম্বার সবাই লবণ লাগাতে ব্যস্ত। দেখো এদিকে, এই যে দেব, হাই বলো। এই বাকিরা তোমার নাম বলো নিজের। আমরা সবাই যাচ্ছি আজকে একটা ভয়ঙ্কর ব্যাপারে, চেয়ার টিয়ার নিয়ে যাচ্ছি, অনেক মজা হবে। তো কমলা ফলসের গতিপথে অনেকটা এগিয়ে এসেছি আমরা, অবস্থা খুবই খারাপ। মাঝে মধ্যে একটু সময় খুবই অসুস্থ বা ক্লান্ত ফিল করছিলাম। এই আমাদের বাকি ভাই বোন বন্ধু স্টুডেন্ট সবাই বসে আছে, ঠিক আছে, মানে খুবই প্রবলেম হচ্ছিল। বাট এখন আমরা অনেকটা কী বলবো কমফোর্টেবল ফিল করছি, তাই আবার ক্যামেরা বের করলাম। তো এখানে এরা আছে সবাই, জোক টোক ধরে একাকার, একদম জোক ধরেছে মানে বডির ভেতরে, জামার ভেতরে, প্যান্টের ভেতরে, আরও অনেক কিছুতেই, ঠিক আছে, খুব সমস্যা। তো এখন আমরা পাহাড়ের অনেকটা টপের কাছাকাছি এসে পড়েছি এবং খুব তাড়াতাড়ি পৌঁছে যাবো গন্তব্যে। দেন জায়গাটা খুবই ভয়ঙ্কর, আর এই সময় আসা খুবই রিস্কি, প্রচুর জোক, বড় বড় জোক। দেখা যাক আগে কি আছে। অনেক কষ্ট করার পর, অনেক খাটাখাটনি করার পর আমরা সেই পাহাড়ের টপে এসে পড়েছি, এখন একদম পাহাড়ের টপ। তো এই টপের থেকে আমরা এখন নামবো আবার নিচে সেই কমলা ফলসের উদ্দেশ্যে। এটা হিল টপ, এখানে প্রত্যেকবার আমরা গ্রুপ ছবি তুলি, কন্টিনিউয়াস যে ছবিগুলো আছে আমাদের এই হিল টপেই ছবি তোলা হয়। এখানে এখন ছেলেফেলেরা একটু ফটো শ্যুট করছে, ঠিক আছে, ওদের মজা হচ্ছে, সবই স্টুডেন্ট, কয়েকটা ভাই এসেছে দূর থেকে। তো এখন দেখা যাক, এখানে আমরা কয়েক মিনিট থাকবো। আর জোকের যা সমস্যা, খুবই জোকের সমস্যা, সেই সমস্যাকে ওভারকাম করে এতদূর আসা সেটাই বড় ব্যাপার। এখন আমাদেরকে এই টোটাল পাহাড় থেকে নামতে হবে নিচে, ভয়ঙ্কর পাহাড়, একদম পাহাড়ের টপে বসে আছি আমরা, এই পাহাড় থেকে আমাদেরকে নিচে নামতে হবে, দেন আবার জার্নি আমাদের। তো আমরা একদম ওয়াটারফলে খুব কাছাকাছি চলে গিয়েছি। তো আমাদের পেছনে সবাই আছে এবং জঙ্গলময় পরিবেশ দিয়ে আমরা নামছি, খুবই রিস্কি জায়গা, একবার যদি আমরা পড়ে যাই আমাদের অবস্থা শেষ। তো আমরা যাচ্ছি, তাও কন্টিনিউ, অনেক কিছু হাতে নিয়ে। তো আরেকজন ভাই আমাদের, কথা বলো, চলো। খুবই রিস্কি জায়গা, তাও আমরা যাচ্ছি। হ্যাঁ, ওঠার সময় বোঝা যাবে কত খারাপ জায়গাতে নামা হচ্ছে। এইবার যে রাস্তাতে এসেছি সেটা পুরোটাই নতুন রাস্তা, প্রত্যেকবার নতুন, কিন্তু এই রাস্তাটা অনেকটা কমফোর্টেবল ছিল অন্যান্য বছরের তুলনায় বা অন্যান্য বারের তুলনায়। আমরা হেঁটে যাচ্ছি সেই গন্তব্যের উদ্দেশ্যে, যেখানে এখন প্রচুর ভিড়, কিন্তু আজ থেকে 5-6 বছর আগে যখন প্রথম গিয়েছিলাম লোক প্রায় চিনতই না জায়গাটা, এখন প্রচুর লোক যায়, প্রচুর ভিড় হয়। আমরা প্রায় 2 থেকে 3 ঘন্টা হাঁটলাম, হাঁটার পর জঙ্গলময় পরিবেশ এবং সেই দূরে শোনা যাচ্ছে জলপ্রপাতের শব্দ, একটা দারুণ অ্যাডভেঞ্চার ফিলিং। এই ফার্স্ট টাইম কুর্তা পরে অভিযানে এসেছি, বাঙালি আনা পুরোপুরি। তো দেখা যাক কতটুকু সফল হতে পারি। ভয়ঙ্কর জঙ্গল, অনেকটা জঙ্গল, মানে একটা পাহাড়ের উপরে ওঠা, দেন পাহাড় থেকে নিচে নামা খুবই কষ্টসাধ্য ব্যাপার।
তার মধ্যে প্রচুর পরিমাণে যোগ, ভয়ঙ্কর ভয়ঙ্কর সাপ দেখলাম আমরা, কিছু ওয়াইল্ড অ্যানিমেল, খুবই প্রবলেম। জায়গায় জায়গায় ল্যান্ডস্লাইড হয়ে গিয়েছে। তো এই সমস্ত দুর্গমতা ভেদ করে আমরা এসেছি সেই কমলা ফলসে। এখানে একটা বাটারফ্লাইয়ের রাজ্য বলে খুব ফেমাস একটা জায়গা আছে, প্রচুর বাটারফ্লাই। দেখা যাক আমরা সেই জায়গাটা পাই কিনা। তো অনেকটা হাঁটার পর আমরা এসেছি এবং আমরা এখন কাঠ কালেকশন করব এখান থেকে, কারণ আমাদের প্রচুর প্ল্যানিং আছে এবার। এখনই পড়তাম। খুব খুব কষ্টসাধ্য জায়গা। এই যে এসে পড়েছি আমরা এখন বাটারফ্লাইয়ের ওয়ার্ল্ডে। দেখো কত বাটারফ্লাই, আমার সাধারণ মোবাইল দেখো, দেখো কত বাটারফ্লাই, দেখো দেখেছো? চিল্লাবা না, হ্যাঁ দেখো বাটারফ্লাই, কালারিং বাটারফ্লাই। আমার মোবাইলে বোঝা যাচ্ছে না, ঠিক আছে, কিন্তু এটা বাটারফ্লাইয়ের রাজ্য। অসাধারণ ভিউ, আমি তোমাদেরকে ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি জায়গাটা। অনেকটা হাঁটার পর আমরা এসে বললাম আমাদের সেই বাটারফ্লাই রাজ্যে। এখানে প্রচুর বাটারফ্লাই। আমার সাধারণ মোবাইল, ঠিক আছে, টাকা পয়সার একটু তঙ্গি আছে, সবাই জানো স্টুডেন্টরা, তো তার জন্য ভালো মোবাইল নেই, তো নর্মাল মোবাইল উঠানো হচ্ছে। প্রচুর বাটারফ্লাই আছে, বাট দুঃখের বিষয় ওইভাবে বোঝা যাচ্ছে না। দারুণ জায়গা। হ্যাঁ, আমরা এখন কাঠ কালেকশন এসেছি। কাঠ কালেকশন অর্থাৎ উড। এখানে আছে বাটারফ্লাই রাজ্য। নদীর পাশে একটা ভয়ঙ্কর কাঠ পড়ে আছে, গাছের টুকরা। আমরা এখানে কাঠ কালেকশন করবে স্টুডেন্টরা। দেব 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 জলদি করো, উঠাও উঠাও উঠাও, পুরো গাছটাকে উঠাই নিয়ে চলো। হ্যাঁ, ও এখানে আমরা এসেছি, এখানে বসে কিন্তু ভালো ফটোশ্যুট হবে। আর এখানে প্রচুর এডুকেশনাল স্পট আছে। হ্যাঁ, এবং সময়ের ফাঁকে আমরা এসে কিছু এডুকেশনাল ভিউ ক্যাপচার করার চেষ্টা করব, কারণ যতই অভিযান যত কিছু হোক না কেন আমি সবসময় একটা এডুকেশনাল জিনিস অল টাইম প্রোভাইড করি তোমাদের। ছেলেপেলেরা কার্ড কালেকশন করছে, স্টুডেন্ট দুজনই। আমার এই বড় বড় আরো উঠাও, সব নিয়ে আসো, সব নিয়ে আসো, সব নিয়ে আসো, আরো নাও, আরে আরো নাও, উঠাও উঠাও নিয়ে আসো। বাহুবলী এই ভিডিও। আমার এক্সপিরিয়েন্সের এই ফার্স্ট টাইম আমি ক্লাস 12-এর স্টুডেন্টকে অ্যালাউ করলাম। ম্যাক্সিমাম সময় কলেজের স্টুডেন্ট থাকে, তো ফার্স্ট টাইম 12-এর স্টুডেন্ট, ওরা দারুণ কাজ করছে। দেব পিছনে আছে, অভিক কোথায় গেল? আর এদিকে আছে আমাদের অরুণ। কাঠ উঠাও, কাঠ উঠাও। মানে জঙ্গলে এসে প্রকৃতি থেকে কাঠ কালেকশন করে, বাঁশ কালেকশন করে, জল খাওয়া এবং ন্যাচারাল ওয়েতে আগুন জ্বালিয়ে রান্না করা একটা বিশাল ব্যাপার। এই যে আমাদের অভিক হচ্ছে কাঠ কালেকশন করছে। চলো চলো চলো, বড় বড় কাঠ নাও। পরে পরে, এখন না, পরে, এখন ভিডিও, ফটোশুট পরে। আরে এত পাতলা পাতলা কাঠ আনলে হবে? আসো তাড়াতাড়ি আসো। খুবই একটা কষ্টসাধ্য অভিযান ছিল আমাদের। হ্যাঁ, অনেকের অনেক রকম সমস্যা হয়েছিল ফিজিক্যালি, বাট এত সমস্যার হওয়ার পরেও আমরা একটা এই যে আনন্দ, এই আনন্দটাই বড় ব্যাপার। বাঙালি সাধারণত আরামপ্রিয়, তো ওই আরামপ্রিয় পরিবেশ থেকে বেরিয়ে আমাদের অনেক বড় বড় ইউটিউবার আছে যারা বাঙালি হয়ে অনেক বড় বড় এক্সপ্লোর করেছে। নাম বলছি না, বাট অনেক বড় বড় এক্সপ্লোরার আছে। তো আমিও সেরকম প্রফেশনাল ইউটিউবার না, জাস্ট বানাচ্ছি, দেখা যাক কতটুকু হয়। এই চলো, হয়ে গেছে, শেষ। উঠাও উঠাও উঠাও, ধরো। বাটারফ্লাইয়ের রাজ্য আমি তোমাদেরকে বলেছিলাম, অসাধারণ বাটারফ্লাই। আমার মোবাইলে ক্যাপচার হচ্ছে না। আমরা এখন সবাই যাচ্ছি আমাদের গন্তব্যের উদ্দেশ্যে। এই ঝুকরু কাপড়গুলো নিতে হবে, বুঝলা? এগুলা ভালো আগুন জ্বলবে। হ্যাঁ হ্যাঁ, জাস্ট অসাধারণ। আমি কমলা ফলস এই নিয়ে 7 থেকে 8 বার এসে পড়লাম, কিন্তু আমার এই জায়গাটা এখনো পুরনো লাগে না। মানে আমাকে যদি প্রত্যেক দিনও জ্বলে পড়ে, এই আমি আজকে আসলাম, নেক্সট একদিন বা দুদিন পরে যদি আমাকে বলে চলো কমলা ফলস, আমি যাবো। মানে একটা ভালোবাসা তৈরি হয়ে গেছে। অসাধারণ জায়গা, সত্যি অসাধারণ। আমাদের সেই কমলা ফলস, কমলা ওয়াটারফল, ফার্স্ট টাইম যখন আমি এখানে এসেছিলাম তখন অনেকেই জানতো না, বাট এখন প্রচুর ভাইরাল, লোক আসতে পারে না। দেখো এই জায়গা জলটা দেখেছো? এই জায়গা জলটা দেখেছো? কি অ্যামেজিং, একদম গ্রিন জল। চলো
এই এখানে না, পরে তাড়াতাড়ি আসো সবাই। স্টুডেন্টরা এটা দেখে খুবই এক্সাইটেড হয়ে গিয়েছে, নিজেকে কন্ট্রোল করতে পারছে না। কিছু জায়গায় খাড়াই উতরাই, সেই সমস্ত জায়গাতে উঠতে হচ্ছে আমাদের। আমরা এগিয়ে যাচ্ছি আমাদের গন্তব্যের উদ্দেশ্যে। জাস্ট অসাধারণ। অ্যাকচুয়াল এই নতুন ক্লাস 11-এর অ্যাডমিশন, কলেজের পরীক্ষা, 12-এর ঝামেলা, আর পারছিলাম না ঘরে বসে থাকতে, মাথা হ্যাং। তাই ভাবলাম না, একটু বের হতে হবেই, না বেরোলে সমস্যা। তাই বেরিয়ে পড়েছি, স্টুডেন্টদের নিয়েই বেরিয়ে পড়েছি, কোনো অসুবিধা নেই। আর আমাদের এক্সপ্লোরার ক্লাবের সদস্যরা কমলা ফলসে আসতে অনীহা প্রকাশ করেছে। ওরা আমাকে বলে, দাদা একই জায়গায় বারবার, ঠিক আছে, নো প্রবলেম, আমরা আবার যাব কোথাও নতুন একটা জায়গায়। ছেলেমেয়েরা ক্যারি করছে একদম ওয়াইল্ড এক্সপিরিয়েন্স। সঞ্জীবন স্যার জিওগ্রাফি কোচিং উইথ ওয়াইল্ড এক্সপিরিয়েন্স, দারুণ অভিজ্ঞতা। তাহলে কি বলো, জিওগ্রাফির সাথে সাথে এক্সপিডিশন মানানসই? একদম। এর আগের বার বা তার আগের বার প্রায় 30-40 জনের টিম এসেছিল, বাট এবার কম। তো আমরা এবার জলে নেমে যাচ্ছি, জল দিয়ে যাচ্ছে আস্তে আস্তে অভিযানে। কমলা ফলস, প্রচুর জল, দেখো হাঁটু মতো জল হয়ে গিয়েছে, খুব চাপ, হাঁটু মতো জল হয়ে গিয়েছে। খুবই রিস্কি জায়গা, খুবই রিস্কি জায়গা। হ্যাঁ, মানে নদীর মাঝখানে হেঁটে যাওয়া খুবই চাপের ব্যাপার। আমরা ওদিকে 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 নিয়ে আসো স্যার, বলছি রান্না কোথায় হবে? ওই যে ওখানে হবে। বাচ্চা কাচ্চা আসছে, বাচ্চা বাড়ি। একদম কমলা ফলসের সামনে জল প্রায় কমই আছে অন্যবারের তুলনায়। তো অনেক খাটাখাটনি করার পর লাস্টে এসে পেরেছি সেই কমলা ফলস। এই দেখো তোমরা আমার ব্যাকগ্রাউন্ডে, এই দিকে আসো, এই যে আমাদের কমলা ফলস। আমরা এসে পড়েছি, অনেক খাটনি হওয়ার পরে এসেছি, জাস্ট অসাধারণ। এই যে আমাদের সেই সুন্দর ওয়াটারফল কমলা ফলস, যেটার জন্য এত খাটাখাটনি করে আমরা আসলাম। জাস্ট তোমরা দেখো, জাস্ট তোমরা দেখো জায়গাটা, অসাধারণ ভিউ। দেখেছো কি দারুণ দৃশ্য, অসাধারণ ভিউ আমাদের উত্তরবঙ্গে। ওরা কি করছে, ওই পাগলগুলা কি করছে ওদিকে? অসাধারণ ভিউ, অসাধারণ। আমি মানে আমার মুখ দিয়ে অসাধারণ বাজার কিছু বেরোই হচ্ছে না, মানে এত সুন্দর জায়গা দেখেছি, জাস্ট অ্যামেজিং। তো এখন আমাদের এখানে রান্নাবাড়ি চলছে, মানে রান্নাবাড়ি প্রিপারেশন হচ্ছে। এই কাঠ আমরা সংগ্রহ করে এনেছি, কিছু কাঠ জঙ্গল থেকে নেওয়া হয়েছে। হ্যাঁ, এখনো স্টুডেন্টরা খুবই এক্সাইটেড, এখনো ওরা ওয়াটারফল থেকে আসতে পারেনি। আমরা রান্না করার জন্য আমাদের আগুন জ্বলে গিয়েছে। এখানে আমাদের অনেক রান্না করা হবে। এই দেখো আমাদের চিকেন একদম পুরোটা এবং প্রিপারেশন তৈরি হয়ে গেছে, এখন রান্না করা হবে। সবাই খুব খুশি এবং এক্সাইটেড। এখন আমি একটা বিশেষ কাজ করতে যাচ্ছি, দেখাবো সেটা তোমাদের, অসাধারণ মস্তি। ওয়াটারফলের একদম সামনে বসে এখন রান্নার প্রস্তুতি নিচ্ছি। তো এটা একটা দারুণ অভিজ্ঞতা, ব্যাকগ্রাউন্ডে ওয়াটারফল এবং তার সামনে চিকেনের লেগ পিসগুলোকে আলাদা করার অভিজ্ঞতা সত্যি অসাধারণ। চিকেন কাটা শেষ করার পর এখন আমি টমেটো কাটতে ব্যস্ত। দেন পেঁয়াজ এবং পাথরের উপরে রেখে পুরোপুরি ওয়াইল্ডভাবে পেঁয়াজ কাটা কমপ্লিট হয়ে গিয়েছে প্রায়। তো এবার হচ্ছে লেবু কাটতে হবে, কারণ লেবুটা একটা গুরুত্বপূর্ণ জিনিস। এবার আমরা সমস্ত সবজিগুলো ধুয়ে নিচ্ছি এবং চিকেনের পিসটাকেও ধুয়ে নেওয়া হচ্ছে, এবং অনেকের অনুরোধে এখন একটু বারবিকিউ তৈরি করা হচ্ছে, একদম বাঁশের মধ্যে চিকেন লেগ পিসকে লাগিয়ে সেটাকে রান্না করার চেষ্টা। তো ফট করে সাডেনলি আগুনটা নিভে গিয়েছিল, তো আগনিক ভাই আগুন জ্বালানোর চেষ্টা করছে। সব কিছু মিলিয়ে সত্যি অসাধারণ একটা অভিজ্ঞতা।
ভাইরা পোজ পোজ। তো এখন আগুন জ্বালানোর চেষ্টা, দেন আমাদের রান্না বসবে। এখানে দেব অনেক দায়িত্ব নিয়ে সমস্ত কিছু করছে এবং আমি এখন বর্তমানে মাংসের মধ্যে মশলাটা মাখাচ্ছি, কারণ প্রপার মশলা মিক্স না হলে সেটা খেতে ভালো হবে না। দেন আমাদের কোয়ার্টার মাস্টার অর্থাৎ রান্নার বাড়ির সমস্ত দায়িত্ব দেব নিয়েছে। এখন এখানে হচ্ছে অরুণ হচ্ছে আদা বাটছে সম্ভবত পাথরের মধ্যে, এবং দেব কিছু লাকড়ি জোগাড় করছে। এবং চলো বাস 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 পারফেক্ট। এই মারো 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 মারো। তো মেনুতে আমাদের চিকেন কষা আছে, বাট বর্তমানে আমরা কিছু চিকেন পকোড়া বানিয়ে নিচ্ছি। এই তেলের মধ্যে দেওয়া হচ্ছে চিকেনের পিসগুলোকে এবং প্রায় তৈরি। এবং হচ্ছে এবার টেস্ট করার পালা, একদম ওয়াটারফলের সামনে বসে ব্রেকফাস্ট করা হচ্ছে, জাস্ট অসাধারণ। হ্যাঁ, চিকেন পকোড়া হেভি টেস্টি হয়েছে খেয়ে, যেটা রিভিউ আমি করলাম। তো এখানে একটা কথা, মানে আমি ব্রেকফাস্ট করলাম ওয়াটারফলের সামনে, লাঞ্চ করলাম ওয়াটারফলের মধ্যে, এবং ডিনারটা ভাবছি করবো ওয়াটারফলের উপরে। এবার আমাদের মাংস রান্না হচ্ছে, চিকেন কষা, জলপ্রপাতের সামনে চিকেন কষা। এ লাঠি দাও, আগুন লাগবে, সেই আগুন লাগবে, আগুন। হ্যাঁ হচ্ছে। ওই মাস্টার বাবু সাবধান, ওটা বসে নাই কিন্তু, টুলটা বানালে পড়ে যাবে সম্পূর্ণ। এক হাতে ধরে নাও, এক হাতে। ছেলেফেলেরা মস্তি করছে জলপ্রপাতের মধ্যে, এবং আমিও একটু নামার চেষ্টা করলাম। এই নামলাম, জলের গভীরে যেতে না যেতে হঠাৎ করে নিচের থেকে কুমিরের মতন এসে আবির্ভাব হলো অভিকের। এবার আমিও একটু লাফালাফি করছি জলের মধ্যে, নিজেকে আর আটকে রাখতে পারলাম না, ভয়ঙ্কর স্রোত, তাই রশি দিয়ে বেঁধে নিয়েছি। এবং আমাদের রান্নাবাড়ি প্রায় কমপ্লিট। তো এখন একদম কড়াইয়ের থেকে মাংস উঠিয়ে পাথরের মধ্যে রেখে খাওয়া হচ্ছে। এবং এখন টোটাল প্রিপারেশন হয়ে গেছে, থালা বাটি গ্লাস নিয়ে। সাধারণত আদার্সরা স্টুডেন্টরা উপরে বসে খাচ্ছে, মানে ওয়াটারফলের পাশে, বাট আমার একটু ইচ্ছাই হয় যখনই আমি কমলা ফলসে যাই আমি ওয়াটারফলের মধ্যে লাঞ্চটা করি, মানে খুবই এক্সাইটেড ব্যাপার একটা। আমি ব্রেকফাস্টটা করলাম হচ্ছে ওয়াটারফলের সামনে, এবং লাঞ্চ বর্তমানে ওয়াটারফলের মধ্যে করছি। তোমরা দেখতেই পাচ্ছ ছবি, যাই বাটির মধ্যে জল ঢুকে গেল, আবার দেন আবার ফেলে নেওয়া হচ্ছে। একটু ওয়াইল্ডে গেলে ভেবে খেতে হবে, জল মাটি আর অনেক কিছুর সাথে মিলিয়ে মিশিয়ে খেতে হবে, এটা তার বাড়ি না। তো ওয়াটারফলের মধ্যে বসে লাঞ্চ করার এক্সপিরিয়েন্স সত্যি অসাধারণ। আমি তোমাদেরকে বলবো তোমরা একবার আসো, এইভাবে ওয়াটারফলের মধ্যে বসে লাঞ্চ করো। তো এবং ওয়াটারফলে ক্লাইম্বও করা হয়েছে। তো লাস্টের রাতে ডিনারটা করা হবে ওয়াটারফলের উপরে উঠে, মানে একই জায়গায় 3 রকম পোজ, মানে সঞ্জীবন দত্ত লাঞ্চ করলো ওয়াটারফলের মধ্যে, ডিনার করবে ওপরে। তো এখন আবার সবাই জলের মধ্যে লাফালাফি করছি। এবং এই প্রসঙ্গে একটা কথা বলবো যে সঞ্জীবন স্যার এক্সপ্লোরার ক্লাব বা আমাদের SFG এক্সপ্লোরার ক্লাবের যতজন সদস্য আছো তোমাদের সবাইকে খুবই মিস করলাম। তোমরা আসলে খুব মজা হতো। এবং যে বা যারা এতদিন পর্যন্ত এই 6 থেকে 7 বছর ধরে আমাকে বিভিন্ন রকম অভিযান শিখিয়েছে, বা জঙ্গলে বা নিজেকে কীভাবে সার্ভাইভ মানে ভালো করে রাখতে পারি জঙ্গলময় পরিবেশে, তাদের সবাইকে থ্যাঙ্কস। কারণ তারা যদি আমাকে না শেখাতো তাহলে আমি এই রকম অ্যাক্টিভিটি করতেই পারতাম না। তো তাদের সবাইকে ধন্যবাদ। তো আজকে এখানেই শেষ হলো আমাদের ভিডিও। আবার নতুন কোনো এক ভিডিওতে আবার দেখা হবে তোমাদের সাথে। তো সবাইকে আমি বলি সবসময়, গো অ্যান্ড সি, মানে তোমরা বাইরে বেরো, দেখো এই দুনিয়া অনেক সুন্দর। সারাক্ষণ পড়াশোনা বা অন্যান্য অ্যাক্টিভিটির মধ্যে যুক্ত না থেকেও নিত্য প্রয়োজনীয় কাজ কমপ্লিট করার পর তোমরা কিছু মুহূর্তের জন্য নিজেকে একটু প্রকৃতির মধ্যে রাখো, প্রকৃতির থেকে শিক্ষা নাও, ঘুরে বেড়াও। কারণ পরবর্তীকালে বিভিন্ন স্টোরি যেন তোমার কাছে থাকে অন্যকে শোনানোর জন্য। ওকে।